কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মাত্তর। আমি ছেড়ে দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গের নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাত। যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালো, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্যকে বল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশির শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্যকে বল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে ওরে ওই যে দধি মন্ত ধ্বনি, উঠলো ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু, চলে উড়িয়ে গোকুল রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে ওরে সামান মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দিনী ফুলে, খাটি গোপাঙ্গনা ডরে কাবে খেয়া তুরি পরে, হিরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলা খানি ফুলে, ওরে সামনে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলে অশোক বনে শিখে পুচ্ছ শিরে, যবে দোলার ফুল ও রশি দেবে নিপ সাকাই কষি, যবে দক্ষিণ বায় বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাল নববঙ্গের নব যুগের চালক, আমি জ্বালাব না আধার দেশের সুসভ্যতার আলো। যদি ননী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়, আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গের নব যুগের চালক। নমস্কার।